হ্যালো স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ইংলিশ বইয়ের 79 নম্বর পেজে দেখবে রয়েছে দ্য ফ্লক অফ প্যারটস, এক ঝাঁক টিয়া পাখি। সেই গল্পটাই আমি পড়ছি মানে করে। তাহলে চলো শুরু করা যাক। ওয়ান ডে a flock of parrots was very hungry. একদিন এক ঝাঁক টিয়া পাখি ভীষণ ক্ষুধার্ত অবস্থায় ঘুরছিল। Suddenly they saw some rice on the ground. হঠাৎই তারা দেখতে পায় কিছুটা চাল মাটির ওপর পড়ে রয়েছে। They flew down to the rice. Only one wise old parrot said, "Be careful, don't go down. Maybe it's a trap." But the birds didn't listen. They all flew down to the grain. Only the wise old parrot sat on the tree and watched. তারা সেই চালের দিকে উড়ে গেল। শুধুমাত্র একটা বৃদ্ধ জ্ঞানী টিয়া পাখি সে গেল না। সে বলল, নিচে যেও না, হতে পারে এটা একটা ফাঁদ। কিন্তু কোনো টিয়া পাখি সেটা শুনল না। তারা সেখানে উড়ে গেল সেই শস্যগুলোর দিকে। কিন্তু সেই জ্ঞানী বৃদ্ধ টিয়া পাখিটি গাছের ডালে বসে পুরো ঘটনাটা লক্ষ্য করছিল। দ্য ওয়াইজ ওল্ড প্যারট ওয়াজ রাইট। সেই বৃদ্ধ জ্ঞানী টিয়া পাখিটি ঠিক ছিল। আ নেট ফেল অন দ্য প্যারটস অ্যান্ড দে কুড নট গেট আউট। একটা জাল তাদের ওপর পড়ল, অর্থাৎ সেই টিয়া পাখিগুলোর ওপর পড়ল এবং তারা বেরিয়ে আসতে পারল না। দ্য প্যারটস ওয়ার ভেরি অ্যাফ্রেড। টিয়া পাখিগুলো খুব ভয় পেয়ে গিয়েছিল। দ্য ওয়াইজ ওল্ড প্যারট সেড, ডু ইউ ওয়ান্ট টু বি ফ্রি? সে বৃদ্ধ জ্ঞানী টিয়া পাখিটি বলল, তোমরা কি মুক্ত হতে চাও? The birds said, "Yes, but we are too weak. What can we do?" কিন্তু পাখিগুলো বলল যে আমরা তো ভীষণ দুর্বল, আমরা কী বা করতে পারবো, আমরা তো মুক্ত হতে চাই। The wise old parrot said, "Listen to me. You are a strong flock, not one weak bird." The old parrot said, "Watch for my signal, then flew together, and the net will go with you." সেই জ্ঞানী টিয়া পাখিটি বলল, ভালো করে আমার কথা শোনো, তোমরা একদল শক্তিশালী টিয়া পাখি, কোনো একটা টিয়া পাখি নও, তোমরা কোনো একটা দুর্বল পাখি নও। সে বলল যে আমার সংকেত এর জন্য অপেক্ষা করো এবং এরপর একসঙ্গে আকাশে উড়ে যাবে। তখন এই জালটাও তোমাদের সঙ্গে সঙ্গে উড়ে যাবে এবং তোমাদের ওপর থেকে পড়ে যাবে। The old parrot gave the signal. The flock flew together and lifted the net into the sky. The net fell off the birds and they were free. They flew away to their home. এরপর সেই বৃদ্ধ জ্ঞানী টিয়া পাখিটি সংকেত দিল এবং সেই সংকেত পাওয়া মাত্রই সেই আবদ্ধ টিয়া পাখিগুলি একসঙ্গে আকাশে উড়ে গেল এবং আকাশে গিয়ে সেই জালটি থেকে বেরিয়ে গেল এবং সেই জালটি নিচে পড়ে গেল। এরপর তারা একসাথে নিজেদের বাসায় ফিরে গেল। দ্য ওল্ড প্যারট টট দেম আ গুড লেসন দ্যাট ডে। সেদিন সেই বৃদ্ধ জ্ঞানী টিয়া পাখিটি তাদের একটি ভালো শিক্ষা দিয়েছিল। ওয়ার্ক টুগেদার অ্যান্ড দেন ইউ উইল বি ভেরি স্ট্রং। সবসময় একসঙ্গে কাজ করো, তাহলেই তোমরা শক্তিশালী হবে। ভালো করে এটা মানে করে পড়বে।